আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কেডি 55 KD-55X8500D মডেল। তো আজ আমি এই টিভির কাজ করব এবং এই টিভির কী কাজ করেছি তা বিস্তারিত তুলে ধরবো এবং 8 টাইম 5 টাইম 6 টাইম কী কারণে ব্লিকিং দিতে পারে তাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর কেউ যদি আমার এই ছোটো চ্যানেলটিকে সাপোর্ট করতে চান সেক্ষেত্রে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন। আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটা টিভিটা খুলে ফেলেছি। এটা যথেষ্ট পরিমাণ ঝং পড়া, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। আসলে মূলত কিছু কিছু টিভি আমাদের হাতে চলে আসে যে খোলার পরে একটু হার্নেসগুলো ক্যাবেলগুলো খোলার পরে মশার পরে টিভিগুলো অন হয়ে যায়। তো সেক্ষেত্রে নেক্সট টাইম আবার সেই টিভিগুলো চলে আসে একদিন বা 2 দিন চলার পরে বা ঘন্টাখানিক চলার পরে। তো মূলত হচ্ছে এই টিভিগুলো চলে আসার কারণ হচ্ছে যারা এসির নিচে বা যারা ট্যানারি এরিয়া বা যেখানে কেমিক্যাল বর্জ্য নিষ্কাশনের যে আশেপাশে যারা থাকে তাদের বাতাসের মাধ্যমে অতিরিক্ত সীসার কারণে যে মাদারবোর্ডগুলো আছে মাদারবোর্ডে ফাঙ্গাস পড়ে যায় এবং যারা এসির নিচে সেট করে তাদেরও কিন্তু মাদারবোর্ডে একটা জলীয় বাষ্প কারণে মাদারবোর্ড ভেজা থাকে। সেই কারণে আসলে অনেকের টিভি মাঝে মধ্যে অন হয় না, অন হলে ভালো করে উল্টাপাল্টা কাজ করে, এই ধরনের সিমটম কিন্তু দেখা দেয়। তো সেই ক্ষেত্রে এই মাদারবোর্ডগুলো হচ্ছে আসলে 4 লেয়ার মাদারবোর্ড। আমরা পরিষ্কার করার পরেও ভালো করে শুকানোর পরেও আমরা সেট করার পরে কিন্তু ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পরে কিন্তু সেম টাইম এই ফলগুলো দেখা দেয়। ফলগুলো দেখা দেওয়ার কারণ হচ্ছে আসলে এগুলো 4 লেয়ার মাদারবোর্ড ভালো করে শুকাতে হবে এবং 200 ওয়াট বাল্ব আপনি একটা কার্টুনের বক্স করে 200 ওয়াট বাল্বের নিচে লং টাইম ফেলে রাখতে হবে। আর যদি কোনো ধরনের কার্বন পড়ে যায় সেক্ষেত্রে আইসিইউর লেগ টু লেগ শর্ট হয়ে থাকে, আপনার এই শর্টগুলো ভালো করে ছাড়াই নিতে হবে, নাহলে কিন্তু আপনার একটা মাদারবোর্ড সঠিকভাবে অন হবে না। আর যেহেতু আমাদের প্রসেসরের নিচে বল আইসি, তো বল আইসিগুলোকে আপনি যথেষ্ট পরিমাণ অ্যালকোহল বা থিনার দিয়ে আপনারা যেভাবে পারেন এটা ক্লিন করে নিতে হবে, তাহলে মাদারবোর্ডগুলো যথেষ্ট পরিমাণভাবে প্রপারভাবে কাজ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝং পড়ে গেছে, এটা জলীয় বাষ্পের কারণে। তো আমি বলবো এই ধরনের যদি সমস্যার সম্মুখীন হয় সেক্ষেত্রে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি 2 টাইম বা 5 টাইম বা 3 টাইম ব্লিকিং দেয়, আপনারা জানেন যে 5 টাইম ব্লিকিং আসলে মূলত যদি টিকনের সাপ্লাই মিস হয় বা এসি এলইডি যদি সাপ্লাই মিস হয় সেক্ষেত্রে 5 টাইম ব্লিকিং দিবে। 7 টাইম যদি ব্লিকিং দেয় সেক্ষেত্রে আপনার অডিও সাপ্লাইয়ের কারণে ব্লিকিং দিবে বা অডিও আইসি খারাপ হলে। 3 টাইম যদি এইচডিএমআই আইসি খারাপ হয় সেক্ষেত্রে আপনাদের 3 টাইম ব্লিকিং দিবে। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।